হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ওবেজের কোম্পানির ht-303 এর ফুল সাউন্ড টেস্ট। ঠিক আছে, তোমাদের এর আনবক্সিং অলরেডি দিয়েছি এবং স্যাম্পল কিছু সাউন্ড দিয়েছিলাম, যেটার কিছু কপিরাইট ইস্যু এসছে, যার জন্য এখন দেখতে পাবে তার সেই জায়গাগুলো সাইলেন্ট করা আছে। তো আজকে যেটা নিয়ে আজকে পুরো সাউন্ড টেস্টটা দেখাবো। আশা করি কপিরাইট ইস্যু আসবে না, নন কপিরাইট সংসই আমি চালাতে পারবো, কারণ অন্য সংস চালালেই সেটা কপিরাইট ইস্যুর আন্ডারে চলে আসছে। হিন্দি বা বাংলা বা আদার্স কোনো সাউন্ডকে আমি চালিয়ে টেস্ট করতে পারবো না, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আর বন্ধুরা, প্লিজ প্লিজ যদি আমার চ্যানেলকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করো। ঠিক আছে, যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করবে এবং কমেন্ট করবে কী কী আর প্রয়োজন আছে আমার। আমি জানি আরও অনেক কিছু প্রয়োজন, তবুও সেটা করবে। তো চলো বন্ধুরা, আজকে সাউন্ড টেস্ট করে নিই। আমি অলরেডি আমার ফোনের সাথে এর ব্লুটুথ মোডে কানেক্ট করে রেখেছি। ঠিক আছে, এবং এর সাউন্ডকে আমি বলে দিই, পুরো সাউন্ডের হাইয়েস্ট 32 অবধি যায়। আমি 32 করে রেখেছি, তোমরা দেখতে পাবে। দেখো দেখো 32, ঠিক আছে, করা আছে, 32 করা আছে। ঠিক আছে, ব্লুটুথ মোডে অন করা আছে, দেখো ব্লুটুথ মোডে অন করা আছে, এবং বেস, ট্রেবল এবং এর যে ভলিউম কন্ট্রোল পুরোটাই আমি হাই করে রেখে দিয়েছি। ঠিক আছে, এরপরে যে গানটাই বাজবে সেটা সেই সাউন্ডেই বাজবে। তো চলো বন্ধুরা, আমরা স্টার্ট করি। ঠিক আছে, স্টার্ট করি। স্টার্ট। তো বন্ধুরা, আমি এখন কিছু গান প্লে করছি। ঠিক আছে, তো দেখো, শোনো তোমরা। But all this hair, और अभी जाना जाना risky है ना? Here's my salad. তো বন্ধুরা, আমি অন্য আর একটা সংস চালিয়ে প্লে করে দেখব। ঠিক আছে, তো দেখি সেইটা কীরকম, তোমরা শোনো। আমি এখন যেটা চালাতে চলেছি সেটাতে তোমরা ভোকাল, বেস এবং ট্রেবল তিনটাকেই অনুভব করতে পারবে। তোমরা তারপর ডিসিশন দেবে। আমি 1 সপ্তাহের উপরে ইউজ করছি, তারপর আমার ভিউটা আমি বলবো। ঠিক আছে, তো তোমরা শোনো। Chill by Sakura HC. Take You There, feat. Ria Tuning by Spectrum. Been thinking about you all night. I've been searching for this all my life. You're just my type. I've been looking for a boy who treat me right. Your dark hair. Help You Out, feat. Jonathan Robbins by Lionel Casio. I can help you out. I can help you out. I can help you out. After the Rain by Rex Lambo. Night Out by Liquid.
Only by Amin Maxwell. Bad Love by Noel. But I know what you've been through. I'm Just Good by Joni Grimes. I'm just good at caring too much. All Night by IXO. I Saw a Ghost Last Night by Lionel Casio. Call Me by Liquid. I Don't Need You to Say Anything by La Gang. Dreamland by Jonas Schmidt. I Miss You by Love Lee. You all the time. I wish that you Funky Souls by Amaria. Feather by Waywall. Be the One, Feet and Ache by Vendretti. Still Awake by Ghost Drifter. Mosaic by Lahar. তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এর কিছু স্যাম্পল গানের। এর বেস যথেষ্ট হাই এবং প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টকে ক্ল্যারিফাই হচ্ছে পাচ্ছি আমি, মানে সাউন্ড কানে আমার নিতে পারছে, ঠিক আছে। ট্রেবল, বেস এবং ভোকাল তিনটেই খুব ক্লিয়ার। বেসটা যথেষ্ট ভালো, ঠিক আছে। এবং বেস, তোমার বেস কিসের ওপর ভালো হবে সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ তুমি কোথায় পজিশনিং করেছো তার উপর। সেটা ওবেজ কোম্পানি থেকে বলেই দিয়েছে। অবশ্যই ওবেজ কোম্পানির প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বা যে কোনো সাউন্ড সিস্টেম কেনার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবে বা তাদের কাস্টমার কেয়ারে ফোন করে নেবে যে কী রকম তোমার রুমের সাইজ আছে এবং রুমের কী কী যে জিনিসপত্র রাখা আছে সব কিছুর উপর ডিপেন্ড করবে তোমার সাউন্ডের আউটপুটটা, ঠিক আছে। যদি এর আউটপুট 50 RMS কিন্তু যথেষ্ট লাউড আমার লাগলো। অনেকে বলেছে যে লাউড নয়, অনেকে বলে লাউড নয় ওবেজ কোম্পানির সাউন্ড, কিন্তু আমার যথেষ্ট লাউড লেগেছে। একটা রুম বা একটা 100-150 স্কোয়ার ফিট রুমকে আরামে ফুলফিল করে দিতে পারে এটা। আর এর কানেক্টিভিটি অপশানগুলো খুব যথেষ্ট ভার্সেটাইল, ঠিক আছে। খুবই ভালো, আমি নিজেও ইউজ করেছি এর বিভিন্ন টাইপের হিন্দি, বাংলা এবং ইংলিশ এবং ক্লাসিক্যাল মিউজিক চালিয়েও দেখেছি। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টকে জাস্টিফাই করে পুরো, যে প্রাইসে আমি কিনেছি বা তোমরা কিনলে দেখতে পাবে যথেষ্ট তোমার স্যাটিসফাই হবে তোমরা এই প্রোডাক্টটা কিনলে আমার রেসপেক্টে। তুমি যদি এই রেঞ্জের মধ্যে
ঠিক আছে, এত লো বাজেটের মধ্যে যদি তোমরা এটা কেনো তোমরা যথেষ্ট স্যাটিসফাই হবে। যদিও এর বিল্ড কোয়ালিটি নিয়ে আমার একটু কথা আছে, এর বিল্ডটা কাঠের আছে ঠিকই, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না এগুলো ঠিকঠাক হবে, এবং এই সাইডগুলো আমার মনে হয় না খুব বেশি টেকসই হবে। তবে প্রাইস রেসপেক্টে ঠিকই আছে, খুব একটা কমপ্লেন করা যায় না, তবে ঠিকঠাকই আছে। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের আবার পরবর্তী কোনো ভিডিওতে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই।